ভাইয়া বলেন আপনার নাম কি ভাইয়া? আমার নাম মোহাম্মদ মাহফুজুল ইসলাম। জি, আপনার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল? আমার মাদারবোর্ডে অনেক কয়টা প্রবলেম ছিল, ডিসপ্লে আসতো না এবং রেজিস্টারের প্রবলেম ছিল। মেইন প্রবলেমটা রেজিস্টারের প্রবলেম ছিল। জি আমি এই মাদারবোর্ডটা বগুড়া এবং রংপুরে দেখাইছি। জি তো ওরা একদম রিজেক্ট করছে যে জি মাদারবোর্ডটা হবে না, এভাবে রিজেক্ট করছে। তো আমি একটা ইউটিউবে সার্চিং করে দাদার ঠিকানাটা পাই এবং দাদাকে ফোন দেই এবং সে দাদা মাদারবোর্ডটা আমাকে রেডি করে দিল। আশা জি করা যায় মাদারবোর্ডটা ভালো চলবে। জি আপনাদের বাসাটা কোথায়? আপনার বাসাটা আমার কোথায়? বাসা বিরামপুর, দিনাজপুর। জি, বিরামপুর থানা, আপনারা তো দিনাজপুর ডিস্ট্রিক্ট। কাজগুলো দেখলেন, কেমন হলো কাজটা দেখছেন? কাজ আপনি যে নিখুঁত ভাবে করলেন, আমি কোথাও এইভাবে নিখুঁত ভাবে কাজ করা দেখি নাই। তবে কাজটা আমার অনেক ভালো লাগছে। আশা করা যায় মাদারবোর্ডটা অনেক ভালো চলবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। আমরা খুবই ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে আমরা ঠিকমতো ভিডিওটা তৈরি করতে পারিনি। তো আমাদের অ্যাডভাইস মানে ভিডিও মানে হচ্ছে যে আমাদের ল্যাবে যে ভালো মানের কাজ হয়ে থাকে, তো সেইটা বোঝানো। তো আমরা এই যে মাদারবোর্ডগুলোর যে আমরা নিখুঁতভাবে স্কিমেটিক দেখে এবং ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করছি, মেন চিপসের যে আশপাশের যে সিগন্যালগুলো সে সেইগুলো আমরা সঠিক করছি এবং সঠিক করার পর কিন্তু সমস্ত যে রিকোয়ারমেন্টগুলো প্রত্যেকটা সিগন্যাল আমরা ঠিকঠাক আছে কিনা এবং প্রত্যেকটা সিগন্যাল ঠিকঠাক আছে কিনা সেগুলো আমরা মেপে তারপর কাজ করছি। তো আমাদের যে আমাদের ল্যাবে যারা কাজ শিখবেন বা কাজ করবেন, তারা অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজ শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা এই মাদারবোর্ডের কাজগুলো শেখাচ্ছি। আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা শিখতে চাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। তো পুরোপুরি বোর্ডটা খুবই ভালো চলতেছে। বোর্ডটা হচ্ছিল যে নো পাওয়ার ইস্যু, মানে পাওয়ার আসতেছে ছেড়ে দিচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা, বিশেষ করে আমাদের ল্যাব থেকে যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে কাজ শিখতে পারবেন। কেননা আপনারা যারা ভালো মানের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। তো যারা আবার প্রথম ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখবেন। এটি হচ্ছে জাস্ট একটি ভিডিও ছাড়ার প্রক্রিয়া। কেননা আমাদের সময় ঠিক মতো থাকে না এবং প্রতিনিয়ত যে মাদারবোর্ড রিপেয়ারের ভিডিও দিতে হয়। তো এই যে আমাদের ল্যাবে সারা বাংলাদেশ থেকে মাদারবোর্ডগুলো পাঠিয়ে দেয় এবং স্টুডেন্ট থাকে যারা অনলাইনে যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড, যে গিগাবাইট, আসুস এবং সকল ধরনের মাদারবোর্ড, ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন যে মাদারবোর্ড রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। আর অবশ্যই ভালো মানের কাজ শিখতে পারবেন, অবশ্যই ভালো কাজ শিখতে পারবেন। এবং যারা ভালো মানের কাজ করার জন্য এবং ল্যাব খুঁজতেছেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা ফোন করবেন এবং ফোন করে আপনারা যে কোনো ইনফরমেশন নেবেন। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে, কিছু মাদারবোর্ডের সমস্যা থাকে, হঠাৎ করে র্যামের বিপ দেয়, আবার ছেড়ে দিচ্ছে, আবার ডিসপ্লে দিচ্ছে না, এই ধরনের যে সমস্যাগুলো থাকে। তো মূলত এই মাদারবোর্ডটির এই ধরনের সমস্যা। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে কিন্তু আমি পুরো ভিডিওগুলো শেয়ার করতে পারিনি এবং তার জন্য আমি আন্তরিকত দুঃখিত। এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।